হাই ভিউয়ার্স, এলটিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি নতুন একটি হেলথ টিপস নিয়ে। আজকে আমার আলোচনার বিষয় কাশি দূর করতে কাঁচা হলুদের ব্যবহার। আমাদের দেশীয় রান্নার অপরিহার্য একটি উপাদান হচ্ছে হলুদ, যা খাদ্যের রং ও গন্ধকে উন্নত করে। হলুদের স্বাস্থ্য উপকারিতা প্রচুর। হলুদের গুঁড়ার পাশাপাশি যদি কাঁচা হলুদ আপনার ডায়েট যুক্ত করতে পারে, তাহলে সাধারণ স্বাস্থ্য সমস্যা থেকে দূর হয়ে থাকে। বদহজম, গলা ব্যথা, কাশি ও ঠান্ডা দূর করতে কাঁচা হলুদের ব্যবহার উপায় জেনে নিন। কাশি ও ঠান্ডার জন্য ঘুমাতে যাওয়ার আগে 1 গ্লাস হলুদ মিশানো দুধ পান করলে তা শুধু ঘুমের উপকারেই নয়, বরং ঠান্ডা ও কাশি হতে সাহায্য করে। এক টুকরা কাঁচা হলুদ পিষে নিন, ফেটানো দুধের সাথে মিশান। এর সাথে 1 চামচ গুঁড়ো বা চিনি মিশান। দুধ কুসুম গরম থাকতে থাকতেই পান করুন। একটা বিষয় মনে রাখতে হবে, তা হলো এই দুধ পান করার পর পানি পান করা যাবে না, কারণ হলুদে যে তাপ উৎপাদনকারী পদার্থ থাকে তার কাজে বাধা সৃষ্টি করে পানি। 2. বদহজমের জন্য কাঁচা হলুদ যখন রসুন ও ঘি এর সাথে মিশ্রিত করে গ্রহণ করা হয়, তখন তা বদহজম দূর করতে সাহায্য করে। যদি আপনার পেট ব্যথা হয় অথবা বদহজমের সমস্যা ভুগে থাকেন, তাহলে কাঁচা হলুদ সিদ্ধ করে এর সাথে সাময়িক পরিমাণ রসুন এবং 1 চামচ ঘি মিশিয়ে গ্রহণ করুন। হলুদের কারকিউমিন এবং তেল বদহজম ও বুক জ্বালা পোড়ার উপসর্গ কমাতে সাহায্য করে। গলায় ব্যথার জন্য কাঁচা হলুদের ভেষজ কার্যকারিতা অ্যান্টি ইনফ্লেমেটরি যোগের কারণ হয়, যা গলা ব্যথা নিরাময়ের একটি ঘরোয়া প্রতিকার। 1 চা চামচ কাঁচা হলুদের পেস্ট এর আধা চা চামচ রসুনের পেস্ট এবং 1 চা চামচ গুড় মিশান। এই মিশ্রণটি খাওয়ার পূর্বে সামান্য গরম করে নিন। প্রাকৃতিকভাবে গলা ব্যথা সারানোর জন্য দিনে 2 বার এই মিশ্রণটি পান করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, প্রশ্ন থাকলে কমেন্ট, আর সত্যি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুল করবেন না, এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য টিপস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।